নন্দন যাহার স্মরণে সর্ববিঘ্ন নাশ বিনাশন একদন্ত মহাকায় মুশিক বাহনে বারবার প্রণমেনু তোমার চরণে গজেন্দ্র বদন প্রভু পাপ তাপহারী একমাত্র তুমি প্রভু বিঘ্ন নাশকারী তোমার চরণে প্রভু লইন শরণ মনোবাঞ্ছা পূর্ণ করো এই আকিঞ্চন নম মা বিপত্তারিণী সর্বপাপ বিনাশিনী তুমি সর্বমঙ্গল কারণ করিয়া বিপদ সাগরে যে জন তোমায় সরে বিপদ না থাকে বদাচন তুমি মা ত্রিভুবনেশ্বরী তুমি সর্বমঙ্গলেশ্বরী নানা রূপে করহ মঙ্গল যে জন বিপদে পড়ে তোমারে স্মরণ করে তুমি তার করো মা মঙ্গল কে জানে তোমার অন্ত তুমি মা বেদ বেদান্ত সর্বজীবে করো মা রক্ষণ তুমি চণ্ডী রূপধরি দৈত্যগণে নাশ করি কইলে রক্ষা সর্বদেবগণ তুমি মা দ্রাক্ষায়ণী তুমি বিন্দবাসিনী তুমি দুর্গে দুর্গতি নাশিনী পড়েছি বিপদে ঘোরে রক্ষা করো সন্তানের দুঃখ হরা বিপদ নাশিনী বিপদতারিণী কথা শুনো সর্বজন যাহা শ্রবণেতে হয় বিপদ খণ্ডন একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাসধা মেতে সেই কালে হর গৌরী বসিয়া দুজনে কইতেছিলেন কথা বসিয়া নির্জনে সহসা নারদ সেথা উপনীত হইল ভক্তি ভরে উভয়েরে প্রণাম করিল আসিয়া শঙ্কর তবে নারদের কয় অসময়ে কেন ঋষি এসেছে হেতায় কহবৎস বিস্তারিয়া কিবা তব কাজ ওর প্রয়োজনে হেতা আসিয়াছ আজ দুই কর জড়িয়ে ঋষি বলেন শিবেরে কিছু কথা জিজ্ঞাসিতে এলু তব ঘুরে মর্তের যতক নারী রহে খুব দুঃখে কি উপায়ে বল প্রভু তারা থাকে সুখে বিপদে পড়িয়া তারা করেছে রোদন বিরুদ্ধে হইবে তাদের বিপদ ভঞ্জন মহাদেব কহে ঋষি ভালো জিজ্ঞাসিলে বিপদ তার ঋণী ব্রতে দুঃখ যায় চলে স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয় বৈধব্য হইবে না তার জানিবে নিশ্চয় শুনিয়া নারদ ঋষি শিবেরে কহিল পদ্মধামে এই মতো কেবা করেছিল একথা শুনিয়া শিব নারদের কহে বিপদকারিণী বলতে সর্বপাপ দহে পূর্বে এক রাজা ছিল কৌটিল্য নামেতে রানী তার রূপবতী অতিপতি ব্রতে লক্ষ্মী সরস্বতী বলি পূজে পূজাগণ চামারিণীর সঙ্গে তার হইল মিলন গোমাংস দেখিলে সাপ রানীর হইল মুচি দিলে রানী তবে কহিতে লাগিল এখন আগো বনে ডাকি রানী তারে কয় গোমাংস কিরূপর তাহা দেখাবে আমায় চামারিণী বলে মাগো কি কথা কহিলে শুনে দেবে মোরে রাজা একথা শুনিলে রানী বলে ভয় নাই তাহারও কারণ জানিবে না মহারাজ এই বিবরণ গোপনেতে এলে তুমি কেহ না দেখিলে লুকাই আনিয়া মাংস মনে দিয়ে যাবে শুনি সে চামারিণী গেল নিজেরও ভবান গোপনে মাংস লয়ে আসিল তখন রাজরানী মাংস লয়ে আপন ভবনে ভয়েতে লুকায়ে রাখে অতি গোপনে এক ভিত্ত দেখি তাহার নিকটিতে কয় প্রজবরে রাজা এলো রানীর মহলে রক্তচক্ষু করি রাজা রানীর জিজ্ঞাসে সত্য কথা বলো তুমি আমার সকাশে যদি মিথ্যা কথা তুমি আমারে বলিবে কাঁদিব তোমার মন্ত্র নিশ্চয় জানিবে ধর্মকার্যে তুমি মোর হও ছিল সাথী শেষকালে হইল তব এমন অন্তমতি প্রাণ ভয়ে লইবে না মিথ্যার আশ্রয় ধর্মপরে চেয়ে বলো সত্য সমুদয় রানী বলে পূজাদ্রব্য করি আয়োজন রাখিয়াছি যতনেতে দিয়া আচ্ছাদন পরে তুমি দেখো রাজা মোর পক্ষে গিয়া পূজার সময় টুকু দাও করে দয়া একথা বলিয়া রানী স্তব আরম্ভিল বিপদকারিণী মাকে ডাকিতে লাগিল রানী বলে দয়াময়ী বলো তুমি দয়া করেছি বিপদে মাগো দাও পদ ছায়া অজ্ঞান অবধ নারী কুমতি কারণে ক্ষমা করো ক্ষেমন করি তুমি নিজ গুণে করেছি বিপদে মাগো বিপদ নাশিনী রক্ষা করো এ বিপদে ও মা কাত্তায়নী তুমি মা দুর্গতি নাশো সর্ব দুঃখ হরা ঘোর রূপা মহাকালী তুমি যে তারা দৃঢ়তারিণী মাগো সংকট নাশিনী বিপদে করো মা রক্ষা হে বিদ্ধবাসিনী ভৈরবী ভবানী তুমি তুমি মহামায়া সংকটে করো মা রক্ষা ও হর দয়া যতদিন দেহে রবে এ প্রাণ আমার বিপদ কারণে ব্রত পারিব তোমার দানব নাশিনী মাগো হও মা সহায় কাঁদিতে কাঁদিতে রানী কেন হারা হয় ভক্ত দুঃখে মহামায়া রানী পাশে আসে ভয় নাই ওগো রানী কয়ে মধু ভাসে আমার স্মরণ যেবা লয় এত মনে তাহারে স্পর্শিতে প্রভু না পারে সমনে শুনো তুমি ওগো রানী না ভাবাইও মনে গোমাংস ফল পুষ্প হইবে এক্ষণে মহারাজের দিও তাহা করিতে ভক্ষণ ফল পুষ্প পেয়ে রাজার তুষ্ট হইবে মন মায়ের আদেশ যবে শুনিলেন রানী
ফলপুষ্প লয়ে দিল রাজ হস্তে আনি। আহার করিয়া রাজা অতি তুষ্ট হন, রানী পাশে ক্ষমা চাহে কৌটিল্য রাজন। অন্যায় হয়েছে মোর শুনো ওগো রানী, কুকথা বলেছি আমি কিছুই না জানি। শুনিয়া সে মহারানী আনন্দিত মন, বিবদন আসিনি ব্রত প্রচারে তখন। আষাঢ়ের শুক্লপক্ষ নবমীর মাঝে এই ব্রত আচরিবে সবে নিজ নিজে। এ ব্রতের পূর্বদিনে হবিষ্য করিবে, শনি কিংবা মঙ্গলবারে ব্রত আচরিবে। ত্রয়োদশ ফল সবে সংগ্রহ করিবে, স্নানান্তে মঙ্গল ঘট স্থাপন করিবে। ধূনা আদি করি পূজা আয়োজন, করিতে বসিবে পূজা হইয়া হৃষ্টমন। পূজা শেষে প্রতিগণ প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ হইবে নিশ্চয় জানিবে। ব্রত শেষে দক্ষিণা দানিবে ব্রাহ্মণেরে, নতুবা বিফল কর্ম ইহারে ভ্রমণে। ত্রয়োদশ গচ্ছি দিয়া রক্তবর্ণ সুতা, সবাই বাঁধিবে হাতে না করো অন্যথা। শ্রদ্ধা ভক্তি ভরে ব্রত পালন করিবে, ভক্তে থাকি সর্বসুখ পায় অবহেলে। ব্রাহ্মণের শব্দমত ভোজ্য দান দেবে, ইহাতেই ব্রতীদের হইবে কল্যাণ। বিপত্তারিণী ব্রত যে গৃহে হয়, সকলে প্রিয় চক্ষে দেখিবে তাহাই। দুঃখ দৈন্য দূরে যাবে, কাটিবে বিপদ, দিনে দিনে বাড়ে তাহার অতুল সম্পদ। রাজা রানী এই ব্রত লাগিল করিতে, রাজৈশ্বর্য দিনে দিনে লাগিল বাড়িতে। মহাসুখে রাজ্য করে কৌটিল্য রাজন, মহানন্দে থাকে তার যত প্রজাগণ। দুঃখ সুখ নাহি রাজ্যে নাহি হাহাকার, সর্বসুখে সুখী রাজা আনন্দ আবার। এইখানে ব্রত কথা সমাপ্ত হইল, মহানন্দ সবে মিলে দুর্গা দুর্গা বল।